এক গরিব দাদির কাছে একটি গরু ছিল। গরুটি প্রতিদিন ১০০ লিটার করে দুধ দিত। দাদি সেই দুধ বাজারে নিয়ে যায় এবং সব দুধ সাথে সাথে বিক্রি হয়ে যায় এবং দাদির কাছে অনেক টাকা জমে যায়। এরপর দাদি গরুর পিঠে করে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিল। হঠাৎ একটি বিশাল ট্রাক ধাক্কা মেরে দিয়ে চলে যায় আর দাদি সেখানেই মারা যায়। এই দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু কেউ এখনো লাইক সাবস্ক্রাইব করলো না।